আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি যাচ্ছি এখন বন্ধুর বাড়িতে, কারণ এখানে একটা নতুন পিসি সেটআপ হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার বন্ধুর বাড়ি প্রায় 7 কিলোমিটার দূর। বন্ধুরা, এখন সিনেমেটিক ভিডিও করা হচ্ছে, এরপর পিসিটা অ্যাসেম্বল হবে, তারপরে তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি আমি। তো বন্ধুরা, ফাইনালি আমাদের পিসি সেটআপ হয়ে গেছে। আর আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ এখন 7:30 বেজে গেছে আর খুব অন্ধকার হয়ে গেছে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।